নমস্কার বন্ধুরা, দেশি ছাগলের খামারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে বিশেষ কিছু আনন্দের খবর আপনাদের সঙ্গে শেয়ার করব। যে যারা ব্ল্যাক বেঙ্গল ছাগলের সঙ্গে যুক্ত রয়েছেন, যার বাড়িতে একটা ব্ল্যাক বেঙ্গল রয়েছে, প্রত্যেকেরই গর্বের বিষয়, খুশি হওয়ার বিষয়। আর আমি বিশেষ কারণে একটু বেশি খুশি, সেই তথ্যটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যে আমি শুরুর থেকে যে ব্ল্যাক বেঙ্গল মা ছাগলকে বেছে নিয়েছিলাম এবং ফার্মিংটা শুরু করেছিলাম, তো এটা হচ্ছে অনেক বড় পাওয়া। যদি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন অবশ্যই সমস্ত তথ্য আপনাদের সামনে চলে আসবে। ইতিমধ্যে অনেকেই এই খবরটা পেয়ে গেছেন বা এই খবরের সঙ্গে যুক্ত রয়েছেন যে বিশ্বকাপ যে ফুটবল টুর্নামেন্ট কাতারে অনুষ্ঠিত হতে চলেছে 2022-এর। তো আমাদের সবথেকে বড় পাওয়া বা পশ্চিমবঙ্গবাসী হিসাবে যে পাওয়াটা, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের যে কালো প্রজাতির ছাগল ভিন্ন প্রকারের হয়। তো ভিন্ন জেলায় কিন্তু আলাদা আলাদা ছাগল থাকে, বা ভিন্ন রাজ্যে, যেটা বিশেষত আমাদের পশ্চিমবঙ্গের সমগ্র জেলাতেই একই ছাগল ব্ল্যাক বেঙ্গল চোখে পড়ে সচরাচর, কালো প্রজাতির যে ছাগলটা বা ছোট প্রজাতির যে ছাগলটা। তো ভিন্ন রাজ্যের যে সমস্ত ছাগলগুলো রয়েছে, আমাদের রেজিস্টার্ড ব্রিড রয়েছে প্রচুর পরিমাণে। তো সেখান থেকে বাছাই করে যে তথ্যটা উঠে এসছে, বা যে তথ্যটা একটা নিউজ পেপারের মাধ্যমে আমি জানতে পারলাম, বা কলকাতা থেকে এক দাদাভাই তাপস দাস বলে এক দাদাভাই আমাকে নিউজটা দিলেন, যে এই সময় বা আনন্দবাজার পত্রিকায় গতকালকে 12ই নভেম্বর কিন্তু এই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন বা যে তথ্যটা শেয়ার করেন যে কাতারে যে বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্ট হবে, সেখানে আমাদের কল্যাণী হরিণঘাটা যে ব্ল্যাক বেঙ্গল ছাগলের ফার্ম রয়েছে, বা সরকারি যে প্রকল্পটা রয়েছে, বা গভর্নমেন্টের যে সংস্থাটা রয়েছে, তো সেখান থেকে 1.2 মেট্রিক টন দেশি ছাগলের মাংস বা ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংস আর সঙ্গে কিছু ভেড়ার মাংস বিদেশে রপ্তানি হবে, বা কাতারের যে ফুটবল টুর্নামেন্ট হবে সেখানের অর্ডার ওনারা পেয়েছেন। তো কোনো একটা সংস্থার মাধ্যমে হয়তো মিটটা বাইরের দেশে রপ্তানি করা হবে। আর সেই সম্পর্কে বিশেষ তথ্য আমি জানি না, যে তথ্যটা আমি পেয়েছি খবরের মাধ্যমে বা এক দাদা ভাইয়ের মাধ্যমে, তো অনেকেই হয়তো খবরটা পেয়েছেন। আর গর্বের বিষয় বা আনন্দের বিষয় যেটা, যে আমরা যে প্রজাতির ছাগল নিয়ে চাষ করছি, বা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ঘরে একটা চাষি পরিবার বলুন বা যারা ছাগল পালনের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রত্যেকের কাছেই কম বেশি ব্ল্যাক বেঙ্গল রয়েছে। তো সেখানেই অনেক পাওয়া যে আজকে কাতারের বিশ্বকাপ অনুষ্ঠানে ব্ল্যাক বেঙ্গল ছাগলের চাহিদা রয়েছে, বা সেইখান থেকে যে আরও সামনের দিনে অন্যান্য দেশগুলো যেগুলো রয়েছে, সেই সমস্ত দেশে ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংসের ডিমান্ড থাকবে। বা আপনারা যদি গুগলে সার্চ করেন, অনলাইনে যদি সার্চ করে নেন, তো অবশ্যই জানতে পারবেন যে ব্ল্যাক বেঙ্গল মাংসের টেস্ট সব থেকে বেশি, যার ধারে কাছে অন্যান্য দেশের ব্রিড বলুন, আমাদের পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যের ব্রিড বলুন, কোনো মাংসের টেস্ট কিন্তু ধারে কাছে আসতে পারবে না। ঊর্ধ্বে রয়েছে ব্ল্যাক বেঙ্গল। তো ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে কাজ করছি, এটাই সব থেকে বড় পাওয়া ছিল। আর আপনাদের সঙ্গে আমি এর আগেও অনেকবার তথ্য শেয়ার করেছি, কবে কোথায় কিভাবে ছাগল বিক্রি করব, সেই তথ্যগুলো আপনাদের সামনে অলরেডি আসতে শুরু করেছে। তো 12ই নভেম্বরের যে ঘোষণাটা বা যে নিউজটা, সেটাতে আমি খুবই আনন্দিত। আর যারা ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে, যে খামারিগুলো আমার সঙ্গে যুক্ত রয়েছেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ব্ল্যাক বেঙ্গলের চাষ হচ্ছে, এবং যারা আমার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কাছেও অনেক বড় পাওয়া যে আমরা এমন একটা ব্রিড নিয়ে কাজ করছি, বা এমন একটা প্রজাতির সঙ্গে কাজ করছি যার চাহিদা পুরো পৃথিবীতে রয়েছে। তো চিন্তার কোনো রকম বিষয় নেই। যে অনেক দাদাভাই আমাকে প্রশ্ন করেন যে দাদা, ছাগল তৈরি করে বিক্রি করব কোথায়? তো আপনাদের সঙ্গে শেয়ার করি, আমরা যদি ছাগল তৈরি করতে পারি, তাহলে এই যে ইন্টারন্যাশনাল মার্কেটিং ছাগলের মাংসের বা খাসি মাংসের, যেটা আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংসের যে মার্কেটিংটা, সেটা অনেক সহজ হবে। পশ্চিমবঙ্গের উন্নয়ন আর্থিকভাবে এগিয়ে যাবে। তো যারা ছাগল পালনের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে সবসময় বলে থাকি আমি, বা এই তথ্যটাই দেওয়ার চেষ্টা করি, আপনারা ছাগল পালনের সঙ্গে যুক্ত হওয়ার আগে সঠিক তথ্য জোগাড় করুন। কোন ছাগলটা নিয়ে কাজ করবেন, কোন ছাগলের চাহিদা বেশি রয়েছে আপনার এলাকাতে হোক। আজকে প্রকাশ পেয়েছে যে বাইরের দেশে আমাদের ছাগলের মাংস যাবে, তো সেটা আলাদা বিষয়, সেটা 5 বছর পরেও হতে পারত। তো আমাদের এলাকা ভিত্তিক বা আমাদের জলবায়ুতে কোন ছাগলটা সব থেকে বেশি উপযোগী, বা যে ছাগলটা পালন করে আমরা অল্প সময়ের মধ্যে অধিক বাচ্চা পেতে পারি, তো
তুলনামূলকভাবে অন্য রাজ্যের যে ব্রিডগুলো রয়েছে তার থেকে হয়তো ব্ল্যাক বেঙ্গলের গ্রোথ কম, কিন্তু চাহিদার দিক দিয়ে যদি আমরা তুলনা করি বা মাংসের টেস্টের যদি তুলনা করি তাহলে ব্ল্যাক বেঙ্গল সবার আগে রয়েছে। তো আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগলের সঙ্গে যুক্ত হতে পারেন। আর এর সঙ্গে যে তথ্যটা শেয়ার করব যে ব্ল্যাক বেঙ্গল ছাগল এমন একটা প্রজাতি যে ভিন্ন প্রকারের ঘাস চাষের মাধ্যমে এটাকে সহজভাবে পালন করা সম্ভব বা স্টল ফিডিংয়েও পালন করা সম্ভব, যেটা প্র্যাকটিক্যালি আপনাদের সামনে আমি 3.5 বছর ব্ল্যাক বেঙ্গল ছাগলের সঙ্গে যুক্ত রয়েছি, আগামীতে যুক্ত থাকবো। তো আমার ফার্মে যে ব্ল্যাক বেঙ্গল ছাগল বা ব্ল্যাক বেঙ্গলের কথা প্রতিনিয়ত আপনাদের সঙ্গে শেয়ার করি, এই তথ্যটাই মানুষের কাছে পৌঁছে দেওয়ার ছিল যে ব্ল্যাক বেঙ্গলটাকে অবহেলার চোখে না দেখে, আমার রাজ্যের ব্রিডটাকে অবহেলার চোখে না দেখে এগিয়ে আসুন। ছাগল পালনের সঙ্গে যারা যুক্ত হতে চাইছেন ব্ল্যাক বেঙ্গলের ওপর কাজ করুন। একটা ভালো জায়গা বা ভালো পরিবেশ আমরা সকলেই তৈরি করতে পারি। তো আমি যে ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে ফার্মিং করছি, এদের রোগ জ্বালা যেটা রয়েছে, যে এদের ম্যানেজমেন্টটাকে যদি আমরা সঠিক রাখতে পারি, এদের খাদ্যের যোগান যদি আমরা সঠিক রাখতে পারি, অবশ্যই ব্ল্যাক বেঙ্গলে প্রফিট রয়েছে। বা আমার মতন বেকার যারা রয়েছেন বা যারা ভাবছেন ছাগল পালনের সঙ্গে যুক্ত হব, তো ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে কাজ করে অবশ্যই সম্ভব স্বাবলম্বী হওয়া। আগেও আপনাদের সঙ্গে একটা ভিডিওতে আমি শেয়ার করেছি যে সমস্ত রাজ্যে ব্ল্যাক বেঙ্গল ছাগল নেই, বা আমি যতটুকু জানি ব্ল্যাক বেঙ্গল ছাগলের সঙ্গে যুক্ত থেকে ভিন্ন জায়গার থেকে আপনারা যারা ভিডিও দেখে আমার সঙ্গে ঘাসের কাটিংয়ের জন্য যোগাযোগ করেন, ছাগলের জন্য যোগাযোগ করেন বা ফার্ম করছেন বা সেই ম্যানেজমেন্ট সম্পর্কে যারা যোগাযোগ করেন, এইভাবেই কিন্তু প্রতিনিয়ত ভিন্ন রাজ্যের থেকে আমাকে ফোন করা হয়। তো তাদের যে ডিমান্ড থাকে যে 50টা 40টা 30টা ছাগলের যে ডিমান্ড তারা করেন যে আমার 30টা ছাগল দরকার, তো সেইখানে আমি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, যদি আমরা তৈরি করতে পারি, মার্কেটিংয়ের কোনো রকম সমস্যা নেই। আর বাইরের রাজ্যে বিশেষত আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরের থেকে প্রচুর পরিমাণে ফোন আসে। আর গত 3 মাস থেকে 4 মাস আগে চেন্নাইয়ের থেকে এক দাদা আমার এখানে ফার্ম ভিজিট করে গেছে। ঝাড়খণ্ডে ফার্মের প্রজেক্ট চলছে, সেখানে ব্ল্যাক বেঙ্গল নিয়ে তারা কাজ করতে চাইছেন। তো বাইরের রাজ্যে যদি আমরা এই ব্ল্যাক বেঙ্গল ছাগলটাকে বিক্রি করতে পারি, বা পশ্চিমবঙ্গে যারা ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে যুক্ত রয়েছে প্রত্যেকে যদি ব্ল্যাক বেঙ্গল ছাগলটাকে পালন করে বাইরের রাজ্যে বিক্রি করতে পারি, অবশ্যই সেখানে লাভ হবে। তো একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমি একটা ছাগল তৈরি করব বা সারা বছরের যে খরচটা তার পেছনে করব, সেটা মেডিসিন হোক, খাবার খরচ হোক, বা কারোর যদি লিজ প্রপার্টি থাকে, জমির ভাড়া থাকে, আমার যেমন জমির ভাড়া রয়েছে, সামগ্রিক বিষয়টা খেয়াল রেখে ছাগল পালন করতে হবে। যে ছাগলের পেছনে আমি যে টাকা আমার আর্নিং হবে তার থেকে বেশি টাকা আমি খাইয়ে ফেললাম ছাগলকে, চকচকা বা তাদের যে ওয়েট গেনের যে বিষয়টা রয়েছে সেইটা ধরে রাখতে গিয়ে অতিরিক্ত খরচ করে ফেললাম, সেখানে কিন্তু লাভ করা সম্ভব নয়। তো ব্ল্যাক বেঙ্গল ছাগলের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ব্রিড ভালো বা স্বাবলম্বী হওয়া সম্ভব, এবং আপনার যে ফার্ম ম্যানেজমেন্ট যে খরচ রয়েছে সেই খরচটা কিন্তু আপনাকে হিসাব করে নিতে হবে। আর এইভাবে যদি বেকার যুব সমাজ বা কর্মহীন মানুষ ছাগল পালনের সঙ্গে বা ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনের সঙ্গে যদি যুক্ত হন, তো অবশ্যই জীবনধারার পরিবর্তন সম্ভব। শুধু ধৈর্য আর পরিশ্রম দিয়ে আপনাদের কাজ করতে হবে। এই ছিল আজকের তথ্য। এমন একটা খুশির খবর যে ছাগল পালনের যে বিষয়টা রয়েছে সেখানে আরও কিছুটা উদ্বুদ্ধ আমাকে করেছে বা এগিয়ে যাওয়ার শক্তিটা আমি পেয়েছি, যে জিনিস তৈরি করতে পারলে অবশ্যই বিক্রি হবে, চাহিদা যেহেতু রয়েছে বিক্রি হবে। তো এই ছিল আপনাদের সঙ্গে শেয়ার করা। আর এই খবরটা যারা ব্ল্যাক বেঙ্গল ছাগলের সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা ব্ল্যাক বেঙ্গল ছাগলের উপর কাজ করছে, একটা হোক দুটো হোক, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী যে তথ্যগুলো আসবে বা যে তথ্যগুলো সামনে উঠে আসবে, আমার দিক দিয়ে আমি চেষ্টা করব আমার ফার্মের তথ্য বা ব্ল্যাক বেঙ্গলের যে বাইরের মার্কেটিংয়ের যে তথ্যগুলো, সমস্ত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করা। আর ধন্যবাদ জানাই সেই সংস্থাকে, যে সংস্থার নাম এখনো পর্যন্ত জানতে পারিনি, যে সংস্থা বাইরের এই ব্ল্যাক বেঙ্গল মাংসের যে বাণিজ্যিক যে চুক্তিটা বা যে ডিলটা তারা করছেন। তো সেই সংস্থাকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা এগিয়ে চলুন, আপনাদের পাশে আছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা খামারি। আর এইভাবেই চলবে আমাদের যে ফার্মের তথ্য, ফার্ম ম্যানেজমেন্টের তথ্য সাধারণ চাষিদের জন্য সর্বদা আমি আছি। যারা ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে কাজ করছেন প্রত্যেকের পাশে আছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।